তারা আজকে এনে কালকেই বিক্রি করা শুরু করতেছে বা আজকে আনছে আজকেই বিক্রি করা শুরু করতেছে। তাদের কাছ থেকে যে সমস্ত খামারিরা ছাগল নিচ্ছে তারা সব মিলিয়ে পুঁজি হারাচ্ছে, পুঁজি হারায় আগ্রহ হারায় ফেলাইতেছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেশের অর্থনৈতিক অবস্থা আরও মানে দেশের অর্থটা বাইরে চলে গেল, কিন্তু বাইরের থেকে আর আমদানি হলো না, টাকাটা আর আমাদের দেশে আসলো না। বিষয়টা এইখানেই। এখন ধরেন আমি 3 মাসে একবার কৃমিনাশকটাই দিই, এটাই হচ্ছে মেইন। আচ্ছা, বুঝছেন, ছাগলটা একটা ছাগলের 10 টাকা 8 টাকার একটা ট্যাবলেটের জন্য একটা ছাগলের অনেক বড় ক্ষতি হয়ে যায় কৃমির জন্য। আচ্ছা, তো এইটা অনেকেই বলে যে থাক কৃমি হয়ে যায় বা কৃমি হয়েছে থাক পরে দেবো না, আজকে দিলাম না কালকে দিব, কালকে দিব না পরশু দিনকে দিব। এই অবহেলার কারণে অনেক ধরনের সমস্যা হয়ে যায়। একটা লোক যদি মনে করেন বিদেশে যাচ্ছে, মানুষের টাকা পয়সা খরচ করে, যে পরিমাণ টাকা পয়সা খরচ করে বিদেশে যাচ্ছে আর সেখান থেকে যে টাকা রিটার্ন বেতন পাচ্ছে, একটা ছাগলের খামার সে দিয়ে যদি ওই টাকা দিয়ে বিদেশে না যায়, সে নিজের দেশে ওই শ্রমের অর্ধেক শ্রম দেয়, তাহলে সে টিকে থাকতে পারবে। একজন 5 সদস্যের একটা ফ্যামিলি নিয়ে ভালো মতো টিকে থাকবে। নতুনদের উদ্দেশ্যে আমার বক্তব্য হচ্ছে যে তারা আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের কাছ থেকে শুনবে, কিন্তু আমাদের সিদ্ধান্ত সে গ্রহণ করবে না। আচ্ছা, আমাদের কাছ থেকে শুনবে, আমাদের সিদ্ধান্ত গ্রহণ করবে না। আমাদের খামারগুলি যারা আছে, মানে প্রতিষ্ঠিত খামারই শুধু দেখতে হবে না, যে সমস্ত খামার লসে আছে তাদের সাক্ষাৎকারও একজন নতুন খামারি নিতে হবে। যে সমস্ত ছাগল আবার কিছু খামারি বন্ধ করে দিছে, তাদের সাক্ষাৎকারও তার নিতে হবে। সব মিলে সে একটা সিদ্ধান্ত নিবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আপনারা যে যেখান থেকে বসে আমাদের আজকের অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে খামারডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা থানার তালমা বাজারে। এখানের একজন ব্যবসায়ী জুলফিকার আল হাবিব ভাই, যিনি মূলত ব্যবসা করেন। উনি ব্যবসার পাশাপাশি প্রথমে উনি শখ করে উনি ছাগলের খামার শুরু করেন এবং সেখান থেকে উনি এখন সফলতার সাথে এই খামারটি পরিচালনা করতেছেন। তো আমরা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে উনি কোন জাতের ছাগল দিয়ে ওনার এই খামারের যাত্রা শুরু করেছিলেন, কতগুলো ছাগল দিয়ে করেছেন, বর্তমানে ওনার ফার্মে কতগুলো ছাগল রয়েছে বা কোন কোন জাতের ছাগল রয়েছে সেইগুলো আপনাদেরকে জানাবো। উনি এগুলো কীভাবে লালন পালন করছেন, লালন পালন পদ্ধতি, এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে অনেক তরুণ উদ্যোক্তা বা নতুন যে উদ্যোক্তারা রয়েছেন, অনেকে আসলে এখন উন্নত জাতের যে ছাগল সেই ছাগলের খামারের দিকে যুক্তেছেন এবং সবাই দেখা যায় সেই ছাগল দিয়ে শুরু করে অনেকে ব্যর্থ হচ্ছেন। কী কারণে আসলে মূলত উন্নত জাতের ছাগল দিয়ে খামার শুরু করে খামারিরা ব্যর্থ হচ্ছেন, সেই দিকগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হাবিব ভাই, আপনার সফলতার গল্প শুনে সেই নরসিংদী থেকে চলে আসা ফরিদপুরে। জি আচ্ছা, তো আপনার এই সফলতার গল্পে আজকে দর্শকদের মাঝে তুলে ধরবো, আশা করি আমাদেরকে একটু সময় দিবেন। জি নিশ্চিত। তো মূলত আপনি কি করেন? আমি ধরেন পাটের ব্যবসার পাশাপাশি ছাগলের খামার, অন্য কৃষি জমিও আছে, কৃষি আবাদি ইয়েও আছে। আচ্ছা, তো আপনি মূলত প্রথমে এই যে খামার শুরু করছেন, কোন জাতের এবং কতগুলো ছাগল দিয়ে খামার যাত্রা শুরু করেন? আমি সর্বপ্রথম ক্রস ছাগল দিয়েই শুরু করছিলাম। ক্রস। আচ্ছা, তো এখন তো সবাই উন্নত জাতের দিকেই ঝুঁকতেছে, তো উন্নত জাত রেখে আপনি শুরুতে ক্রস জাতটাকে বেছে নিলেন কেন? যখন শুরু করছি তখন তো আপনার উন্নত জাত ছিল না। উন্নত জাত বলতে ধরেন আমরা রাম ছাগল চিনতাম, আচ্ছা বুঝতাম, কিন্তু এখন তো দেখি যে রাম ছাগল বলতে কোনো ছাগল নাই। ক্রস ছাগলকেই আমরা রাম ছাগল হিসেবে চিনতাম ওই সময়। তো এখন ধরেন যুগ পাল্টাইছে, বিভিন্ন দেশের থেকে নতুন নতুন জাত আমাদের দেশে আমদানি করা হচ্ছে। আমরাও চেষ্টা করতেছি জাত সংরক্ষণ করার জন্য, জাত উন্নত করার জন্য, জাত উন্নয়ন করার জন্য বিভিন্ন পর্যায়ে যে যেভাবে পারে সেভাবে করার চেষ্টা করতেছি। আচ্ছা, তো আমি এইভাবেই ধরেন এক পর্যায়ে এখন ধরেন পিওর ব্রিডের কিছু ছাগল পুষি। এর মধ্যে তোতাপাড়ি আছে, হানসা আছে, বিটল আছে, তারপরে আপনি যমুনাপাড়ি আছে, হারিয়ানা আছে। আচ্ছা, মানে এখন উন্নত জাতের সব জাতের ছাগলই আপনার ফার্মে আছে। আচ্ছা, তাহলে আপনি তো আপনার কথাই বোঝা যাচ্ছে যে আপনি অনেক আগে থেকে ছাগল লালন পালন। কতদিন আগে থেকে? প্রায় 20 বছর। 20 বছর যাবত আপনি ছাগল লালন পালন করেন? জি। আচ্ছা, তাহলে হচ্ছে 20 বছর আগে আপনার এই খামারের যাত্রা শুরু? জি। আচ্ছা, তাহলে তো আপনি খুব বেশ অভিজ্ঞ একজন আসলে খামারি বলতে পারেন। আচ্ছা, তো আপনি এই ছাগলগুলো এখন কিভাবে লালন পালন করতেছেন? আমি শুরু থেকে যেভাবে একই পর্যায়ে ধরেন আগে তো ছেড়ে দিয়ে পুষতাম। আচ্ছা, এখন আর ছেড়ে দিয়ে পুষি না, এখন আমি সবসময় ঘরের মধ্যেই রাখি। আচ্ছা, ঠিক আছে, ঘরে আবদ্ধ অবস্থায় পুষি। স্টল ফিডিং বলেন বা আবদ্ধ অবস্থায় বসেন, আমি আবদ্ধ অবস্থায় দেখছেন যে আমি আবদ্ধ অবস্থায় আমি ছাড়ি না। আচ্ছা, আমি সবসময় 24 ঘন্টার জন্যই আমি ছাগলগুলি ঘরের মধ্যেই রেখে পুষি এবং 3 বেলা খাবার দিই। আমি 3 বেলা খাবার? হ্যাঁ, 3 বেলা খাবার দিই। আচ্ছা, তো 3 বেলা কি খাবার দিচ্ছেন? আমি সকাল বিকালে কাঁঠাল পাতা অথবা বট পাতা দেই। সকাল এবং বিকালে? সকালে এবং বিকালে, মানে পাতা। আচ্ছা, আরেক বেলা কি? আর দুপুরবেলা আমি মিক্সচার দেই। ধরেন আমার 4-5 আইটেমের ভুসি, ডালের ভুসি, আর একটা ডালের খুদ আছে যেটা আপনি অ্যাঙ্কার বলতে পারেন আর কি, অ্যাঙ্কার বলে। তাহলে আপনি এক বেলা দানাদার খাবার আর 2 বেলা হচ্ছে পাতা। হ্যাঁ। আচ্ছা, এইভাবে আপনি ছাগলগুলো লালন পালন করতেছেন? জি।
আচ্ছা, তো আপনার ফার্মে এখন সর্বমোট কতগুলো ছাগল আছে? 70+। 70+ বিভিন্ন জাতের। বিভিন্ন জাতের সব। আপনার এখানে আমরা দেখছি যে ব্ল্যাক বেঙ্গল আছে, উন্নত জাতের আছে, সবই আছে। জি, সবই আছে। আচ্ছা, ক্রস সব জি জাতের। জি জি। আচ্ছা, তো আপনার এই ফার্ম পরিচালনা করার জন্য আপনি কয়জন লোক রাখছেন? 2 জন। 2 জন লোক এই ফার্মটা তারা দেখাশোনা করে। জি। আর এর পাশাপাশি কি প্রতিদিন আপনি সময় দিচ্ছেন? হ্যাঁ, প্রতিদিন সময় দিচ্ছি। আচ্ছা, তো ভাই আমরা এখানে দেখলাম যে আপনি একটা আধুনিকভাবে শেড নির্মাণ করছেন, খুব সুন্দর একটা। এই শেডটা দৈর্ঘ্য এবং প্রস্থে কতটুকু আছে? এটা আছে দৈর্ঘ্য আছে আপনার 65 ফুট আর প্রস্থে আছে 16 ফুট। আচ্ছা, এই ঘরে কতগুলো ছাগল পালন করা সম্ভব? এই ঘরে ধরেন 50টা বড় ছাগল ধরবে। 50টা বড় ছাগল। বড় ছাগল। আচ্ছা, তো আপনার এই পাশে আরেকটা শেড আছে, যার কারণে আপনার এখানে 70টা ছাগল আছে। জি জি। আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে আপনি শেড থেকে একটু মানে মাচা সিস্টেম করে করছেন। কতটুকু গ্যাপ রাখছেন? এইখানে এখন 3 ফুট গ্যাপ আছে। 3 ফুট। জি। 3 ফুট গ্যাপ রাখার কারণটা কি? 3 ফুট গ্যাপ রাখার কারণটা হচ্ছে এর যে মলমূত্রগুলি পরে এটা থেকে একটা গ্যাস তৈরি হয়। আচ্ছা। ওই গ্যাসটাও 2 ফুট পর্যন্ত উপরে ওঠে। আচ্ছা। ক্ষতিকর করার ক্ষমতা রাখে 2 ফুট পর্যন্ত। আমরা সেখানে 2.5 থেকে 3 ফুট রাখি। 3 ফুটের উপরে করি না, 2.5 ফুটের নিচে করি না, 2.5 থেকে 3 ফুটের জন্য গ্যাপ দিয়ে রাখি আর কি। আচ্ছা, তাহলে মানে এই গ্যাসটা ছাগলের কাছে পৌঁছাবে না, ছাগল অসুস্থ হবে না। তো এই ঘরটা আপনার নির্মাণ করতে কেমন খরচ হয়েছে? এটার কি কোনো হিসাব আছে সঠিক? সঠিক হিসাব নাই, তবে আমি এখানে ধরেন কাঠ দিয়ে করছি, তো অ্যাঙ্গেল দিলে আমার কম খরচ হতো। আর কাঠটা হচ্ছে আমি লোহা কাঠ ব্যবহার করছি। আচ্ছা। যার ফলে খরচ অনেক বেশি পড়ে গেছে আমার, অনেক বেশি পড়ে গেছে। অনেক বেশি পড়ে গেছে। আচ্ছা, তাহলে হচ্ছে অন্যদের কি পরামর্শ দিন, এইভাবে কি বেশি করে মানে স্ট্রং ভাবে করার জন্য, নাকি যার যে অনুযায়ী? সহজলভ্য কাঠ আছে আমাদের তো এখন দেশে প্রত্যেক বাড়িতেই দেখা যাচ্ছে যে 5-10টা মেহগনি গাছ নাই এমন বাড়ি মনে হয় বাংলাদেশে আছে কিনা সন্দেহ। মেহগনি কাঠ ব্যবহার করলে সহজ হয়ে যাবে তাদের জন্য। তো ভাই আপনার যখন আমরা আসতেছিলাম তখন আপনি আমাদেরকে বলতেছিলেন যে আসলে অনেক নতুন খামারিরা হ্যাঁ এখন ব্যর্থ হচ্ছে, এর কয়েকটা কারণ আপনি বলতেছিলেন। সেই নতুন খামারিদের ব্যর্থ হওয়ার কারণটা যদি একটু আপনি বলতেন। ব্যর্থ হওয়ার কারণটা হচ্ছে আমরা প্রথমেই ঝুঁকতেছি উন্নত জাতের ছাগলের পিছনে। কারণ আমাদের বাড়ির আশেপাশে বা এলাকার আশেপাশে সচরাচর যে দেশি ছাগল যেগুলি কি বলি, এইগুলি দেখতে দেখতে এগুলির প্রতি আমাদের একটা অনীহা তৈরি হয়েছে। নতুনত্বের প্রতি তো আমাদের জাতিগতভাবে একটা আগ্রহ থেকেই থাকে। সেই আগ্রহের খাতিরেই হোক আর যেটার খাতিরেই হোক, আপনি সেটা সেই প্রয়োজনে আমরা উন্নত জাতের ছাগলের পিছনে দৌড়াচ্ছি, কিন্তু সেই ছাগলটা সম্পর্কে আমাদের বিস্তারিত ধারণা নাই, ব্যাপক ধারণা নাই। যে এই ছাগলটা কোন স্থানে জন্ম, সেই দেশের আবহাওয়া কেমন, সেই স্থানের আবহাওয়া কেমন, সেখানকার পরিবেশ কেমন, আমাদের দেশের পরিবেশের সাথে সে কতটুকু তাল মিলিয়ে ব্যালেন্স করতে পারবে বা থাকতে পারবে বা আদৌ টিকবে কিনা, এই অভিজ্ঞতাটা বা এই ধারণাটা আমরা অর্জন না করেই আমরা ওই ছাগলগুলি আমদানিকারকদের কাছ থেকে নিচ্ছি। আচ্ছা, তো আমদানিকারকরা আমাদের দেশে ধরেন বিভিন্ন ধরনের আমদানিকারক আছে। কোনো আমদানিকারক আছে তারা ইন্ডিয়া বা পাকিস্তান বা অন্যান্য দেশের থেকে ছাগল আমদানি করতেছে, আমদানি করার সাথে সাথে এরা বিক্রি করে দিতেছে। আবার কোনো ওই ছাগলগুলি যারা নিচ্ছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর কিছু কিছু আমদানিকারকও আছে ভালো, তারা ধরেন আমদানি করতেছে, আমদানি করার পরে মিনিমাম 3 মাস তারা তাদের পর্যবেক্ষণে রাখতেছে ছাগলগুলোকে, বিভিন্ন ধরনের ভ্যাকসিন চিকিৎসা করে সম্পূর্ণ সুস্থ করার পরেই যখন সে মনে করতেছে এই ছাগলটা অন্য যে কোনো লোকের কাছে গেলে এই ছাগলটা ক্ষতিগ্রস্ত হবে না বা মৃত্যু ঝুঁকি মুক্ত যখন মনে করবে, তখন তারা এগুলি বিক্রি করতেছে। ওনাদের কাছ থেকে যারা 3 মাস পরে যে ইম্পোর্টাররা ছাগলগুলি বিক্রি করে তাদের কাছ থেকে নিয়ে ক্ষতিগ্রস্ত খুব কম হচ্ছে। আর যারা আজকে এনে কালকেই বিক্রি করা শুরু করতেছে বা আজকে আনছে আজকেই বিক্রি করা শুরু করতেছে, তাদের কাছ থেকে যে সমস্ত খামারিরা ছাগল নিচ্ছে তারা সব মিলিয়ে পুঁজি হারাচ্ছে, পুঁজি হারায় আগ্রহ হারায় ফেলাইতেছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেশের অর্থনৈতিক অবস্থা আরও মানে দেশের অর্থটা বাইরে চলে গেল, কিন্তু বাইরে থেকে আর আমদানি হলো না, টাকাটা আর আমাদের দেশে আসলো না, বিষয়টা এখানেই। আচ্ছা, তার মানে হচ্ছে যে ছাগল কিনতে হলে আগে যে আমরা যার কাছ থেকে কিনছি তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিতে হবে, যে উনি কি আসলে আনার সাথে সাথে বিক্রি করে দিচ্ছে না কিছুদিন মানে লালন পালন করে সুস্থ সবল করে সে ছাগলগুলো বিক্রি করতেছে কিনা। জি জি জি। আচ্ছা, কারণ আমরা মোটামুটি এই অভিযোগটাই পাই যে ছাগল 5টা কিনলে 3টেই মারা যায়, 2টা টিকে, এবং সেই ক্ষেত্রে দেখা যায় অনেক দাম দিয়ে কিনে অনেক টাকা লস হয়ে যায়, পরে সেই ক্ষেত্রে তারা নিরুৎসাহিত হয়ে যায়। জি। তো হাবিব ভাই, ছাগলের কি কি ধরনের রোগবালাই হয়ে থাকে? ছাগলে ধরেন এখনকার সিজনটা আসতেছে আপনার ঠান্ডা কাশি, পিপিআর এর সিজন ধরেন বলতে পারেন, এগুলি মেইন। পিপিআরটাই ছাগলের মেইন সমস্যা। তা আমার এখানে আমার শুরুর থেকে পর্যন্ত যে কোনো কারণেই হোক আমার আল্লাহর রহমতে পিপিআর আক্রান্ত এখন পর্যন্ত হয় নাই, আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া, পিপিআর আক্রান্ত হয়ে আমার ওইরকম ক্ষতিগ্রস্ত হয়নি এখন পর্যন্ত। আপনি কি কি ধরনের ভ্যাকসিন করতেছেন ছাগলগুলোকে? আমি ধরেন বছরে 2বার পিপিআর দিতাম, এখন এই পিপিআরটা বন্ধ করে দিয়েছি, দেই না। আচ্ছা, এখন ধরেন আমি 3 মাসে একবার কৃমিনাশকটাই দেই, এটাই হচ্ছে মেইন। আচ্ছা, বুঝছেন, ছাগলটা একটা ছাগলের 10 টাকা 8 টাকার একটা ট্যাবলেটের জন্য একটা ছাগলের অনেক বড় ক্ষতি হয়ে যায় কৃমির জন্য। আচ্ছা, তো এইটা অনেকেই বলে যে থাক কৃমি হয়ে যায় বা কৃমি হয়েছে থাক পরে দেবো না, আজকে দিলাম না কালকে দিব,
কালকে দিব না পরশুদিনকে দিব। এই অবহেলার কারণে অনেক অনেক ধরনের সমস্যা হয়ে যায়। ধরেন সময় মতো বাচ্চা দেয় না, বা বাচ্চা দিল সে বাচ্চা ইয়ে হচ্ছে, কি বলবো আপনার প্রতিবন্ধী বাচ্চা হচ্ছে, আচ্ছা ঠিক আছে, বা হওয়ার পরে মারা যাচ্ছে। কারণ ওর মায়ের পেটে থাকার অবস্থায় ধরেন তার পেটে কৃমি ঢুকে গেছে। মানে আমরা বলতেছি যে এই ছাগলটা তো কালকে বাচ্চা দিছে, আজকে কেমনে কৃমিনাশক দিব, বা এই বাচ্চাটার জন্ম হয়েছে 2 দিন, 2 দিনের বাচ্চাকে কি কৃমিনাশক দিব, কিন্তু তো কৃমি নিয়েই জন্মগ্রহণ করছে। কারণটা কি? এটা আমাদের ব্যর্থতার কারণে, আমাদের মানে অবহেলার কারণেই করছে। এইসব কারণেই আর কি মেইনলি আপনার খেয়াল করতে হবে ছাগলের প্রতি। আচ্ছা, আর একটা বিষয় আছে, ছাগলে ধরেন ঘা হয় বিভিন্ন, এগুলি ধরেন বোঝা যায় না, চামড়া নিচে থাকে। এই জন্য প্রতিটা ছাগলকে আপনি প্রতিদিন গায়ে হাত বুলাই দেখতে হবে যে আসলে পশমের মধ্যে তার কোনো ঘা পাসরা আছে কিনা। আচ্ছা, যদি এটা প্রতিদিন, যদি 2 দিন আপনার একটা ঘা হয়ে, ঘায়ের বয়স যদি 2 দিন হয়ে যায়, সেইটা যদি আপনার নজরে না পড়ে, তাহলে সেটা নিশ্চিত পোকা পড়বে। আচ্ছা, আর পোকা পড়লে তো মনে করেন বিষয়টা অন্যরকম চলে যাবে, অন্য পর্যায়ে চলে যাবে। আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো খুব যত্ন সহকারে লালন পালন করতে হবে। আচ্ছা, তা হাবিব ভাই, আপনার এই ফার্মে প্রতি মাসে কেমন খরচ হচ্ছে মান্থলি? আমার এখানে ধরেন 60 থেকে 65,000 টাকা প্রতি মাসে খরচ। পার মান্থ? এই সবগুলো ছাগলের পিছনে, কর্মচারী, খাবার টাবার সব A to Z। আচ্ছা, তো আপনার এই ফার্মে মানে কি অবস্থা, লাভ লসের কি? যেহেতু অবশ্যই লাভে হচ্ছে বিধায় তো আপনি এতদিন পালতেছেন। লস নাই? না, লস নেই। আর লাভের কোনো হিসাব নিকাশ করছেন যে মান্থলি কেমন বা বার্ষিক কেমন লাভ হয়? ওইরকম ভাবে আমি আর কি হিসাব আপনাকে বলতে পারবো না যে আমার আজকের এই মাসে এত টাকা খরচ হয়েছে, এই মাসে এত টাকা ইনকাম হয়েছে। একটা ফ্যামিলি চলতে পারবে তো ভালোভাবে? হ্যাঁ, নিঃসন্দেহে চলতে পারবে। একটা লোক যদি মনে করেন বিদেশে যাচ্ছে, মানুষের টাকা পয়সা খরচ করে, যে পরিমাণ টাকা পয়সা খরচ করে বিদেশে যাচ্ছে, আর সেখান থেকে যে টাকা রিটার্ন বেতন পাচ্ছে, একটা ছাগলের খামার সে দিয়ে যদি ওই টাকা দিয়ে বিদেশে না যায়, সে নিজের দেশে ওই শ্রমের অর্ধেক শ্রম দেয়, তাহলে সে টিকে থাকতে পারবে। একজন 5 সদস্যের একটা ফ্যামিলি নিয়ে ভালো মতো টিকে থাকবে। তো হাবিব ভাই, নতুনদের জন্য যদি একটু পরামর্শ দিতেন, নতুনরা কোন জাতের ছাগল দিয়ে করবে এবং কিভাবে শুরু করলে তারা সফল হতে পারে বলে আপনি মনে করেন? নতুনদের উদ্দেশ্যে আমার বক্তব্য হচ্ছে যে তারা আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের কাছ থেকে শুনবে, কিন্তু আমাদের সিদ্ধান্ত সে গ্রহণ করবে না। আচ্ছা, আমাদের কাছ থেকে শুনবে, আমাদের সিদ্ধান্ত গ্রহণ করবে না। আমাদের খামারগুলি যারা আছে, মানে প্রতিষ্ঠিত খামারই শুধু দেখতে হবে না, যে সমস্ত খামার লসে আছে তাদের সাক্ষাৎকারও একজন নতুন খামারি নিতে হবে। যে সমস্ত ছাগল আবার কিছু খামারি বন্ধ করে দিছে, তাদের সাক্ষাৎকারও তার নিতে হবে। সব মিলে সে একটা সিদ্ধান্ত নিবে। সে ধরেন যদি 5 থেকে 7টা খামার ভিজিট করার পরে সে এরপরে সিদ্ধান্ত নিবে যে সে আসলে ছাগলের খামার আদৌ করবে কিনা, আর করলে সে যেখানে করবে সেইখানে তার কোন জিনিসটা সহজভাবে বিক্রি করতে পারবে, সহজভাবে ভরণ পোষণ করতে পারবে, সহজ চিকিৎসা ব্যবস্থা থাকবে, এইটার উপরে ভিত্তি করে তার সেই যাত্রা তার পুষতে হবে। তাদের উদ্দেশ্যে আমার আরেকটা কথা থাকবে, সেটা হচ্ছে যে এরপরেও তাদেরকে আমার বলা উচিত যে তারা ক্রস ছাগল, যে ছাগলগুলি সাধারণত 2য়-বার 3য়-বারের গর্ভবতী আছে, 2.5 থেকে 3 মাস 3.5 মাসের, এই ছাগলগুলি নিলে দিয়ে শুরু করলে সে আশা করি সে ক্ষতিগ্রস্ত হবে না। আচ্ছা, তাহলে নতুনদের আসলে ক্রস জাতের ছাগলগুলো দিয়ে শুরু করা উচিত। আচ্ছা, তো হাবিব ভাই, আমরা তো আপনার এখানে দেখলাম যে একদম পিওর যে ব্ল্যাক বেঙ্গল ছাগল, সেই ছাগলটা আপনি সংগ্রহ করছেন, এটা কোথা থেকে সংগ্রহ? এটা সরকার যেখানে দিয়ে ধরেন ভর্তুকি দিয়ে জাত সংরক্ষণ করতেছে, আমার ওখান থেকেই উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার মাধ্যমে অ্যাপ্লিকেশন করে জেলা হয়ে খামার বাড়ির থেকে আমি চূড়ান্ত ছাড়পত্র নিছি, এরপরে সাভার থেকে আমাকে ডেলিভারি দিছে। আচ্ছা, এটার জন্য আপনার কেমন সময় লাগছে এই ছাগলগুলো পাইতে? আমার 3 মাসের মতো সময় লাগছে। 3 মাসের? প্রথম কোথায় থেকে আপনি অ্যাপ্লিকেশনটা নিছেন? আমি এটা একটা ফর্ম পাওয়া যায় এখন উপজেলা প্রাণী সম্পদের, বাংলাদেশের প্রতিটা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার কাছে অফিসে গেলে পরে এই ফর্মটা পাবেন। আচ্ছা, এই ফর্মটা কি সবাই নিতে পারবে? খামার ওনাদের শর্ত আছে, আপনার খামার না থাকলে দেয় না। আচ্ছা, আবার আমাদের দেশে তো আসলে পরিবেশ আইন তো আসলে আমরা কোনোটা মানি না, তো আবার অনেকের খামার নাই, সে যেও নিচ্ছে, আবার যাদের খামার আছে তারাও পাচ্ছে না, বিষয়টা এরকম আর কি। আচ্ছা, তাহলে আমি উপজেলা প্রাণী সম্পদ থেকে প্রথমে ফর্মটা সংগ্রহ করব, সেই ফর্মটা পূরণ করতে হবে। জি। আচ্ছা, ফর্মটার জন্য কি কোনো টাকা দিতে হবে? না, টাকা দিতে হবে না, একদম সম্পূর্ণ না। সর্বোচ্চ কয়টা ছাগলের জন্য আবেদন করা যায়? আপনি আবেদন করবেন আপনার ইচ্ছা অনুযায়ী, কিন্তু আমাকে ওরা 5টা ছাগল দিছিল, এর মধ্যে 2টা মেল আর 3টা ফিমেল। আচ্ছা, এবং আপনি এই ফর্মটা ফিল আপ করে কোথায় জমা দিয়েছেন? ওই উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। হ্যাঁ, ওইখানে। আচ্ছা, তারপর কি আপনারা কোনো কাজ করতেছেন না? সব আমি দৌড়াদৌড়ি করছি, আমি হাতে নিয়ে গেছি সবকিছু। ধরেন আমার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার যে কাজ ছিল উনি ওইটা ফিল আপ করে দিয়ে দিছে। জেলা পর্যায়ে আমি নিয়ে গেছি, জেলা পর্যায়ে ধরেন কোথায় নিয়েছি? জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, জেলা প্রাণী সম্পদের। জি। আচ্ছা, ওইখান থেকে আবার কি করতে? ওখান থেকে আমি হাতে নিয়ে চলে গেছি, জমা দিছি আপনার ঢাকায় খামার বাড়িতে, ফার্ম মার্কেট। জি, ডিজি অফিসে। ওইখানে আপনি নিজে জমা দিয়ে আসছেন? জি, নিজে জমা দিয়ে আসছি। আচ্ছা, তারপর আপনাকে মানে ওখান থেকেই
জিও যেটাকে বলে গভর্নমেন্ট অর্ডার, সেটা আপনার খামারবাড়ির ডিজি দিছে, প্রাণী সম্পদের ডিজি দেওয়ার পরে ওই কাগজটা আমি নিয়ে ওই জিওটা নিয়ে জমা দিছি আপনার সাভার সরকারি ফার্মে। ওই ফার্মে জমা দিলে ওরা আমাদেরকে ব্যাংকে টাকা জমা দেওয়ার নির্দেশ দিছে যে আপনার 5 পিস অর্ডার হয়েছে 1850 করে প্রতি পিসে 8 টাকা আপনি ব্যাংকে জমা দিয়ে আমাকে দিয়ে দেন। এমনি কোনো হয়রানির শিকার হয়েছে এই যে দৌড়াদৌড়ি করতেছে বিভিন্ন জায়গায়? না, হয়রানির শিকার হতে না। তাহলে যে কোনো খামারি চাইলে এভাবে সে সংগ্রহ করতে পারবে? সংগ্রহ করতে পারবে। আচ্ছা, যাক, আশা করি অনেকটা উপকৃত হবে, কারণ অনেকে ব্ল্যাক বেঙ্গল খোঁজে কিন্তু আসলে মূলত সংগ্রহ করতে পারে না। তো সরকারিভাবে অনেক কম দামে আসলে তারা ছাগল সংগ্রহ করতে পারবে। আচ্ছা, চলেন আপনার কিছু ছাগলের দরদাম দেখি। জি ভাই, এখানে যে ছাগলটা দেখতেছি এখন পাতা খাচ্ছে, এটা কি জাতের ছাগল? এটা পিওর তোতা। পিওর তোতা? জি। এটা কি পাঠি না? এটা পাঠি। বয়স কেমন? এটা ধরেন 5 মাস। এই ধরনের ছাগল আপনি কেমন দামে বিক্রি করেন? এটা 65,000 টাকা বিক্রি করে দিছি। 5 মাসের ছাগল? জি, এটা বিক্রি হয়ে গেছে এটা। আচ্ছা, তো আসলে আপনার এখানে কি মানে প্রান্তিক খামারের দিকে দামটা একটু বেশি, যে একদম মানে প্রান্তিক যে তো খামার আপনার? আমি কোয়ালিটি ছাগল বিক্রি করি। আচ্ছা, আমি নির্ভেজাল ছাগল বিক্রি করি। আমি আমার ছাগল নিয়ে এই পর্যন্ত কোনো খামারি ক্ষতিগ্রস্ত হয়েছে, লস গেছে, এই রেকর্ডটা এখন পর্যন্ত কেউ আমাকে এই কমপ্লেনটা করে নাই। আচ্ছা, না হাবিব ভাই, আমরা কিন্তু পরামর্শ দিই আমাদের কাছে যারা ফোন করে যে আপনারা প্রান্তিক কৃষক দেখে সেখান থেকে বেশি দামে নেন, তাহলে আপনারা উপকৃত হবে, লাভবান, কারণ এই ছাগলটা মারা যাবার রিস্ক খুবই কম থাকে। আচ্ছা, তো আপনার এই যে ছোটটা, ওটার বয়স কেমন? এটার বয়স ধরেন প্রায় 2 মাস। এটাও তো দুধের বাচ্চা, এটা বিক্রি হবে না? না, এটা ধরেন আমি আরো 2 মাস পরে, এখনো বিক্রি করলে কেউ কিনলে কিনতে পারবে, কিন্তু তার ডেলিভারি নিতে হবে আরো 2 মাস পরে। আচ্ছা, তো এই 2 মাস পরে এই বাচ্চাটার দাম কেমন আছে? এটা 40,000 তখন থাকবে মিনিমাম। আচ্ছা, তো আপনার ফার্মে যে অরিজিনাল যে ছাগলের বাচ্চাগুলো, এগুলো সর্বনিম্ন কত টাকা থেকে শুরু? অরিজিনালের শেষ নাই, আপনাকে জাত বলতে হবে। যেমন ব্ল্যাক বেঙ্গল যেটা অরিজিনাল আছে আমার কাছে, এটা সর্বনিম্ন দাম হচ্ছে 5,000 টাকা। এই যে দেখেন ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা, এগুলি দুধ ছাড়াই দিছে, এগুলি বাইরে খাবার অভ্যস্ত, এগুলি দেখতেছেন এই সাইজের, এগুলি নিলে পরে আমি 5,000 করে রাখবো। ব্ল্যাক বেঙ্গল। আচ্ছা হাবিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, ভালো থাকবেন। জি, আপনিও ভালো থাকবেন, আপনাকে অশেষ ধন্যবাদ।